আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ফেটাল ডপলার। এই ফেটাল ডপলারটি যাদের গর্ভবতী মায়েদের জন্য, যারা বাচ্চারা হার্টবিট দেখার জন্য এই ফেটাল ডপলারটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি এই ফেটাল ডপলারটি অন করে দেখেন। এই ফেটাল ডপলারটি আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের কাছ থেকে সার্জিক্যালের সকল ধরনের পণ্য আমাদের কাছ থেকে সুলভ মূল্যে পেয়ে যাবেন। দেখেন এই যে ফেটাল ডপলারটি, দেখেন এই যে এখানে অফ করার অন অফ করার আছে, বাটন আছে, এখানে ক্লিক করবেন। দেখেন এই যে এটা দিয়ে আপনি আল্ট্রা জেলের মাধ্যমে আপনার পেটে ধরে তারপর দেখতে পারবেন যে বাচ্চার হার্টবিট কত আছে। এগুলো আমাদের কাছ থেকে সবাই সুলভ মূল্যে নিতে পারবেন। আশা করি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে পণ্য ক্রয় করতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।